गुड मर्निंग फ्रेंड्स सबाई के और एक बार हमारे आबालाता फार्मिंगे स्वागतम जानाई। तो बंधुरा ये होच्छे आमार किछु फैंसि ब्रिडेर मोरग मुरगी एखानटाय रखा आछे। तो आमार एइखानटाय बर्तमाने ब्लैक सिल्की डिम पाड़ा शुरू हो गेछे एबं मोटामुटी 8-10टा डिमेर मतो देওয়া হয়ে গেছে ওর। আর এই যে দেখুন এই একটা ডিমের জন্য খাঁচায় বসে আছে। তো বন্ধুরা যদি কারোর সিল্কির বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই হোয়াইট সিল্কি আর অল্প কিছুদিনের মধ্যেই ডিম পাড়া শুরু হয়ে যাবে। তো দেখা যাক যখন ডিম পাড়া শুরু হবে সেটারও আপডেট আমি দিয়ে দেব। আর এই খাঁচার মধ্যে আমি দুটো মিলি ফ্লাওয়ার আর একটা সিল্কি আমি এখানটা রেখেছি, কেননা এই বড় মোরগগুলো এদেরকে বারবার তাড়া করতে থাকে, সেই কারণে আমি এদেরকে খাঁচায় রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন যাতে করে আগামী দিন আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা আপনার কাছে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ফ্যান্সি ব্রিডগুলো দেখে আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। তো এইবার আমি আপনাদেরকে একটা একটা করে পরিচয় করিয়ে দিচ্ছি কোনটা কোন ব্রিডের রয়েছে। এই যেমন এইটা রয়েছে আপনার সিলভার শেভরাইট, তারপর এটা হচ্ছে হোয়াইট সিল্কি, এটা হচ্ছে ব্ল্যাক সিল্কি। এই ব্ল্যাক সিল্কিটাই এখন ডিম দিচ্ছে। এইগুলো হচ্ছে গোল্ডেন শেভরাইট, এটা হচ্ছে গোল্ডেন পলিশ ক্যাপ, আর এইটা হচ্ছে ব্ল্যাক মিলি। আর এইখানটায় আমার এক জোড়া এসছিল, এই যে এটা হচ্ছে সিলভার সিল্কি। তো একটা আমার এক্সপায়ার করে যায়, আর এখানটায় রয়েছে দুটো ব্ল্যাক মিলি। তো এই হচ্ছে আমার এখানটায় যা ফ্যান্সি ব্রিড রাখা আছে, এইগুলো আপনাদের সাথে আমি সবকটাই শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর যদি আমার এখানে আসতে হয় তাহলে আমার চ্যানেলের নামটা দিয়ে গুগল ম্যাপে সার্চ করবেন, প্রপার লোকেশনটা পেয়ে যাবেন। আর এমনিতে অ্যাড্রেসটা হলো আমবাসা কুলাই বাজার। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি সিল্কির বাচ্চার প্রয়োজন হয় তাহলে আশা রাখা যাচ্ছে যে 20-22 তারিখের ভিতরে ফার্স্ট বাচ্চা হ্যাচ হওয়ার কথা। তো বাকিটা উপরওয়ালা জানে। তো যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমি ডেসক্রিপশন লিঙ্কে আমার ফোন নাম্বারটা দিয়ে দেব। তো আর এই গোল্ডেন শেভরাইট এবং সিলভার শেভরাইটও আর কিছুদিনের মধ্যে ডিম পাড়তে শুরু করে দেবে। তো যখন এইগুলো ডিম পাড়া শুরু হয়ে যাবে তখন আমি সেটার আপডেটটা দিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আজকে এইখানটাই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।